हे गाइज वेलकम बैक टू माय चैनल ब्यूटी टिप्स जुई और आमी होलम जुई। सो आज के वीडियो तुम्हारे संगे मार्टी लुक की तुम्हारा देखते पाच जो लुकटा भीषण ही कम समय मध्य खूब इजी प्रसेसे क्रिएट करी से तुम्हारा प्रपार वे देखाते चले। सो आई होप मेकअप लुकटा तुम्हारा पसंद लागे और ये एक डिफरेंट लुक हमें ट्राई करो तुम्हारा भारत लागे कतटा कि सकसेस हलम कत भारो लगल अवश्य हमें कमेंट्स को जाना और यकम आो डिफरेंट डिफरेंट लुक नहीं तुम्हारे सामने आसते चले खूब ताड़ाड़ी। तो से ही सब भिडियोगो देखार जो अवश्य सवार आगे हमारे चैनल के सबसक्राइब कर नाओ और सबसक्राइब बाटने सैडे छोटो एक बेल आइकन आटे अवश्य प्रेस कर देवे नेक्स्ट टाइम जख ही हमें को नतून भिडियो अपलोड करब भिडियो नोटिफिकेशन सवार आगे तुम्हारे पहुँचे जाए तुम्हारा को भिडियो मिस करना और अवश्य भिडियो के लाइक और शेयर कर देते भूलो ना। तो चलो आज के भिडियो मूव ऑन करी। सो गाइस मेकअपर एकदम सर्वप्रथम जो स्टेपटी सब समय करवा दरकार से स्किन केयर रुटीन जी भीषण भलोभवे अफ कैमरिया कर नहीं। तो सब आगे हमें आईब्रो दिए स्टार्ट करब और आईब्रो करार्जन एखे ग्लैम 21 एक आईब्रो प्यालेट यूज कर प्यालेटर मतलब टोटल चारटे शेड तुम्हारा देखते तो एखान एक ब्लैक और लाइट ब्राउन कलर आटो कलर के मिक्स कर हल्का हाथे आईब्रोटा कर आईब्रो सर्वप्रथम मिडिल पोर्शन के स्टार्ट करब मिडिल पोर्शन के स्टार्ट कर आस्ते आस्ते इनर लाइन दिखे आसब देखते ठीक ये दोटो आईब्रो के करब। नेक्स्ट ये टाइप्स स्कूली ब्राशगुलो है सरकम एक ब्राश नहीं आईब्रोटी भलोक कम करब ये कि आईब्रो पाउडर सब जगह इक्वेलि भावे चले जाए कोथाओ बेशी कोथाओ कम एरक मन होना लुकटा भीषण न्याचुरल लगे। नेक्स्ट आईब्रो शेपटा के एकदम सुंदर प्रपार वे ते आनार जो और देखानों जो एखे मेबलिन फिटमिर एक कन्सिलर हमें नहीं शेड नम्बर आज 25 मीडियम शेड नम्बर तो जस्ट हमें आईब्रो नीचे पोर्शन देखते एकदम आईब्रो शेपर अकॉर्डिंग आस्ते आस्ते अप्लाई कर आईब्रोर ओपरे ठीक सेम भाव अप्लाई करब शेपर अकॉर्डिंग ये आईब्रोटी देखते भीषण ही भारत लागे एकदम शेपट पुरोपुर न्याचुरलि फुटे उठे तुम्हारा जस्ट देखते ही पड़े एरक कर ले आईब्रो शेपट कतटा सुंदर भाव फुटे उठे और देखा जाए। दें सेम कन्सिलर टीके भालो करे टोटल आईलिटे अप्लाई कर लम दोटो आईलिटे तुम्हार मेबलिन जो फिटमी कन्सिलर से सेम कन्सिलर टीके अप्लाई कर दें एरक एक ब्यूटी ब्लेंडर नहीं नेब से दिए पुरोपुर भालो करे आईलिटे आईलिटे जो कन्सिलर अप्लाई करके ब्लेंड करब भीषण भालोभावे ब्लेंड करते हबे दें आमादेर एक सुंदर तुम्हार होच्छे आई मेकअपर जो बेसटा हबे सेटा पुरोपुरी क्रिएट हो जाए। तो देखते ही पाच इखने मोटामुटी आई मेकअपर जो बेस्ट है क्रिएट हो गए दें लैकमिर हमें लूज पाउडर नहीं नब रोज गोल्ड लूज पाउडर और से भलोक आईलिटे अप्लाई कर कन्सिलर के सेट करार्जन दें आई मेकअपर जो इन्हें सर्वप्रथम हमें यूज कर ब्यूटी ग्लेज्ड ये बिग साइज आई शेडर प्यालेट हमें परचेज कर तुम्हारा सकले ही जो से एक लाइक ऑरेंज टाइप्स ब्राउन कलर के एट फर्स्ट आउटर कॉर्नर अप्लाई करछी देखते पाच्छो शुधुमात्र किन्तु एखाने आमी आमार आउटर कॉर्नर बेशी फोकस करछी सेखाने बेशी प्रेशर दिए बार बार करे हल्का हल्का करे आईशैडो निच्छी एबं ब्लेंड करछी एबं भीषण हल्का हाथे आमी आस्ते आस्ते इनार कॉर्नर दिके जाच्छी एकबारे किन्तु इनार कॉर्नर जावा जाबे ना ताहले किन्तु इनार कॉर्नर कलरटा भीषण डार्क हो जाबे एट फर्स्ट आमी आउटर कॉर्नर बेशी परिमाणे अप्लाई करब एबं बेशी परिमाण डार्क करब देन वेट एंड वाइल्डस एक आईशैडो छोटो एक आईशैडो पैलेट नहीं डार्क एक ब्राउन कलर नहीं निलाम ठीक एटाके सेम वेते ही शुधुमात्र आमार आउटर कर्नारे अप्लाई करछि देखते पाच्छो तोमरा हल्का हल्का करे निच्छि कम कम प्रेशर दिए आउटर कर्नारे अप्लाई करछि धीरे धीरे इनार कर्नार पर्यन्त जाच्छि एकदम देखो एकदम लाइक एक ब्लैकिश टाइप्सर जो कलर रयेछे सेई कलरटाके भीषण ही कम परिमाणे एखाने पिक करेछि शुधुमात्र आमि आमार आउटर कर्नारे अप्लाई करछि एटाके किन्तु आमि इनार कर्नार पर्यन्त एकदम ही ब्लेंड करब ना शुधुमात्र आउटर कर्नारे कलरटाके डार्क देखानोर जन्य ब्लेंड अप्लाई करे निच्छि। नेक्स्ट हमें ब्यूटी ग्लेज सेम आई शैडो पैलेट थे एक डार्क ग्रीन टाइप्स कलर और एक लाइट ग्रीन कलर दोटो कलर के एक संगे मिक्स कर शुधुमात्र आउटर कर्नारे अप्लाई करछि जेहेतु एक ग्रीन टाइप्स कलर शाड़ी पोरबो तो एक मैचिंग करार जोने एखाने ग्रीन कलर आई शैडोटाके बार बार कर एक फ्लैट आई शैडो ब्राशेर माध्यमे पिक कर आउटर कर्नारे अप्लाई करछि एटा किन्तु शुधुमात्र आउटर कर्नार थेके हाफ आईलिट पर्यन्त अप्लाई करब दें बाकी जो आईलिटटुकु आछे इनार कर्नार थेके सेटाके सेम मेबलिनेर कन्सिलारटा निये निएछि एबं हाफ आईलिटटाके आमि कट करे नेब लाइक एटा तोमरा हाफ आईलिट कट एकटा आई मेकअपो बोलते पारो तो हाफ आईलिटटाके आमि कट करे निएछि
দেন কি করব, দেন বিউটি গ্লাসের সেম আই শ্যাডো প্যালেট থেকে একটা গোল্ডেন শিমার টাইপসের কালারকে আমি পিক করে নেব। আর এই শিমার কালারসগুলো হাতের মাধ্যমেই সব থেকে ভালো আমি দেখেছি পিক করা পসিবল হয়। তো তারপরে কিন্তু এই যে তোমার ইনার কর্নার যেখানে আমি আমার কনসিলারটি অ্যাপ্লাই করেছিলাম, যেখানে আমি আইলটাকে কাট করেছি সেখানে অ্যাপ্লাই করে নিয়েছি, এবং যেখানে আমি গ্রিন কালারের আইশ্যাডো অ্যাপ্লাই করেছিলাম ঠিক সেটার উপরেও হালকা একটা গ্রিন কালারের শিমার আইশ্যাডো নিয়ে সেটাকে একদম ট্যাপ ট্যাপ করে ভীষণ হালকা প্রেশারে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। ভীষণই কম মাত্রায় এটাকে আমি অ্যাপ্লাই করব, আর গোল্ডেন কালারটাকে একটু বেশি মাত্রায় অ্যাপ্লাই করেছি। দেন পার্পলের এই যে একটা সুন্দর একটা লাইনার যেটা আমি অ্যাজ এ গিফট পেয়েছিলাম পার্পল থেকে, সেটাকে নিয়ে আমি আমার আই মেকআপের জন্য লাইনারটিকে অ্যাপ্লাই করে নিচ্ছি। লাইনারটি খুব একটা উইং ক্রিয়েট করবো না এবং খুব একটা তোমার মোটা করেও পরবো না, মোটামুটি করে পরে নিয়েছি। এবং সুন্দর একটা উইংস ক্রিয়েট করার জন্য এখানে আমি লোটাসের লাইনারটিকে অ্যাপ্লাই করছি, বিকজ পার্পলের ওই লাইনারটা দিয়ে খুব একটা ভালো উইংস ক্রিয়েট করা যায় না। দেন প্লামের কাজলটিকে নিয়ে আমি আমার চোখটাকে হালকা বন্ধ করে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন এখানে মাস্কারার জন্য মেবেলিনের একদম সুপার ডুপার হিট মাস্কারাটিকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তো সেমভাবে আমি আমার দ্বিতীয় আই মেকআপটিকেও করে নেবো। অ্যান্ড দেখতে পাচ্ছ সেমভাবে আমি আমার দ্বিতীয় আই মেকআপটিকেও কিন্তু করে নিয়েছি। এবার নেক্সট আমি আমার ফেস মেকআপে মুভ করব। তার জন্য সবার আগে এখানে আমি কালার বার একদম সুপার ডুপার হিট একটা প্রাইমার অ্যাপ্লাই করছি, যেটা হচ্ছে সিলিকন বেস একটা প্রাইমার। এটা অয়েলি স্কিনের জন্য ভীষণই ভালো এবং যাদের সোয়েটিংয়ের প্রবলেম আছে তাদের জন্য কিন্তু ভীষণই ভালো একটা প্রাইমার। তো এটাকে পুরো ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন ফাউন্ডেশনের জন্য আজকে আমি ইউজ করব দুটো ফাউন্ডেশন। তো সর্বপ্রথমে এখানে মেবেলিন ফিটমির ফাউন্ডেশনটাকে নিয়ে নিচ্ছি, এবং তারপরে আমি নেব হচ্ছে মেবেলিন সুপারস্টার ফুল কভারেজ ফাউন্ডেশনটা, যা শেড নাম্বারগুলো যেগুলো আছে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করে দেবো, তোমরা চাইলে চেক আউট করতে পারো। দেন ভালো করে দুটোকে আমি মিক্স করে নিচ্ছি ফিঙ্গার্সের মাধ্যমে, দেখতেই পাচ্ছ। দেন আমি অল্প অল্প করে ফিঙ্গার্সের মাধ্যমে অ্যাপ্লাই করে নেব, এবং সেম যে বিউটি ব্লেন্ডারটা দিয়ে আমি আই মেকআপের বেসটা ক্রিয়েট করেছিলাম সেই বিউটি ব্লেন্ডারটা দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এবং কভারেজটা দেখতেই পাচ্ছ একদম ফুল নয়, মিডিয়াম নয়, তার মাঝামাঝি একটা কভারেজ, যেটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ন্যাচারাল লাগে দেখতে। তো ভালো করে আমি ট্যাপ ট্যাপ করে বাস বিউটি ব্লেন্ডারের মাধ্যমে অ্যাপ্লাই করে নেবো ফুল ফাউন্ডেশনটাকে ফুল ফেসে। ফাউন্ডেশন কিন্তু সবসময় ফেসের সঙ্গে সঙ্গে আমাদের কানে এবং নেকে গলাতেও কিন্তু সবসময় অ্যাপ্লাই করবে, তবেই কিন্তু মেকআপটা ন্যাচারাল লাগবে দেখতে। আদারওয়াইজ কিন্তু কালার কম্বিনেশন সেম হবে না, দুটো পুরো দু রকমের লাগবে। তো সবসময় গলাতে কানে কিন্তু ফাউন্ডেশন মাস্ট অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এখানে ভালো করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি গলাতে কানে সব জায়গায়। সেম ফাউন্ডেশনটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেবো। একটু পরে ফাউন্ডেশনটার কালারটা এখন একটু বেশি হোয়াইট লাগলেও কিছুক্ষণের মধ্যে এটা যখন আমি ফুল মেকআপ করব সেট হয়ে যাবে। দেন ফুল মেকআপটাকে সেট করার জন্য এখানে আমি মেবেলিন ফিটমির যে লুজ পাউডারটা আছে সেটাকে অ্যাপ্লাই করছি, এবং অল্প অল্প করে একটা ছোট পাফের মাধ্যমে অ্যাপ্লাই করে নিচ্ছি পুরো ফেসে। এতে মেকআপটা খুব ভালোভাবে সেট হয়ে থাকে এবং লং লাস্টিং হয়। দেন নেক্সট আমি অফ ক্যামেরায় আইল্যাশটা পরে নেবো, বিকজ সেটাকে অনেকক্ষণ আগেই আমি গ্লু দিয়ে সেট করে রেখে দিয়েছিলাম। তো এখানে অফ ক্যামেরায় আমি আইল্যাশটা অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা যদি আইল্যাশ অ্যাপ্লাই করতে না পারো এবং জানতে চাও কী করে খুব তাড়াতাড়ি আইল্যাশ অ্যাপ্লাই করতে পারবে, এর আগেই একটা ভিডিও আমি ক্রিয়েট করেছি, লিঙ্ক তোমাদের আই বাটনে দিয়ে দেবো, তোমরা একবার চেক আউট করে নেবে। নেক্সট এখানে আমি ওয়েট অ্যান্ড ওয়াইল্ড আইশ্যাডো প্যালেট থেকে একটা লাইট ব্রাউন কালারকে নিয়ে নিচ্ছি, লাইক অ্যাজ এ কন্ট্রোল শেড হিসাবে এটা ভীষণ ভালো যায় অ্যাজ এ কন্ট্রোল শেড। তো আমি আমার নোজ কন্ট্রোলিংয়ের জন্য এটা ইউজ করছি, এবং এটা ঠিক কতটা পরিমাণ ইউজ করছি তোমরা দেখতেই পেয়েছো, মানে অলমোস্ট এটা শেষ হয়ে গেছে আইশ্যাডোটা, এতটা পরিমাণ আমি অ্যাজ এ কন্ট্রোল এটাকে অ্যাপ্লাই করেছি। তো কন্ট্রোলিং জোনগুলোতে ভালো করে এটাকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি এবং হালকা হালকা করে ব্লেন্ড করে নেবো। নেক্সট ব্লাশার এবং হাইলাইটারের জন্য এখানে আমি মেবেলিনের একটা প্যালেট ইউজ করছি, যেখানে তিনটে ব্লাশার এবং একটা হাইলাইটার থাকে। তো সর্বপ্রথম আমি হাইলাইটারটাকে একটা প্যান ব্রাশের মাধ্যমে নিয়ে নিয়ে আমি আমার নোজ এবং ফরহেডে হাইলাইটারটা অ্যাপ্লাই করে নেব। দেন তারপরে এখানে যে ডার্ক একটা পিঙ্ক কালার, লাইক পিচি পিঙ্ক কালার যেটাকে বলে, সেই কালারটাকে নিয়ে অ্যাজ এ ব্লাশ আমি অ্যাপ্লাই করে নিচ্ছি ব্লাশিং জোনে, দেখতে পাচ্ছ। দেন তারপরে আমি ঠিক সেম হাইলাইটারটাকে নিয়ে আমার হাইলাইট জোনগুলোতে, বাকি যে হাইলাইট জোনগুলো আছে সেখানে ভালো করে হাইলাইট করে নেবো, এবং কতটা গ্লো করছে তোমরা দেখতেই পাচ্ছ। ভীষণই ভালো একটা হাইলাইটার এবং ব্লাশার প্যালেট, তোমরা ডেফিনেটলি এটাকে ট্রাই করে দেখতে পারো। দেন তারপর এখানে আমি সেম কাজলটিকে অ্যাপ্লাই করে নেবো আমার কাজল লাইনে, যেটা প্লামের ছিল। তারপরে এই যে আইশ্যাডো প্যালেট, সরি এই যে আমার আইব্রো প্যালেটটা ছিল, যেখানে একটা ডার্ক তোমার ব্ল্যাক কালার ছিল, সেই কালারটাকে আমি আমার কাজের লাইনে নিচে একদম আউটার লাইনের নিচে অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কাজের লাইনটা ভীষণই ডার্ক দেখায় এবং ভীষণই সুন্দর একটা লুক প্রোভাইড করে। দেন তারপর এই যে গ্রিন, ডার্ক গ্রিন যে ম্যাট কালারটাকে আমি অ্যাপ্লাই করেছিলাম সেটাকেই আমি আমার আউটার লাইনের নিচে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন একদম লাস্টে এখানে নেক্সের মেকআপ সেটিং স্প্রেটাকে আমি অ্যাপ্লাই করে নিলাম, এবং কিছুক্ষণ জাস্ট ওয়েট করবো এটাকে ড্রাই হয়ে যাওয়ার জন্য। আর এই এর মধ্যেই আমি পরে নিচ্ছি এখানে মেবেলিনের একটা লিকুইড লিপস্টিক, যেটা একদম ডার্ক রেড টাইপসের একটা কালার রয়েছে, চেরি রেড কালার বলতে পারো।
जस्ट लिपस्टिकटा পরলেই আমাদের মেকআপটা পুরো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছো এখানে পুরোপুরি আমার মেকআপটা ডান হয়ে গেছে। এন্ড গাইস দিস ইজ মাই ফাইনাল লুক। सो गाइज आजकल मराठी लुक की तुम्हारा ठीक कत भलो लगलो अवश्य हमें कमेंट्स कर जानाबे। टाइप जो डिफरेंट डिफरेंट लुक तुम्हारा देखते चाओ अवश्य हमारे चैनल के सब आगे सब्सक्राइब कर नाओ। टाइप से और कि लुक तुम्हारा देखते चाओ से कमेंट्स कर डेफिनेटली जाओ। हमें अवश्य चेष्टा करब से ही सब टपिक नहीं भिडियो क्रिएट करार। तो चलो आज के भिडियो एखे ही शेष करते देखा हो तुम्हारे संगे खूब ताड़ाड़ी और एक नतून भिडियोते। ततक्षण तुम्हारा भलो थे सवधान थे और अवश्य मन कर चैनल के सब्सक्राइब कर नियो लाइक और शेयर कर दिव। तो बाय बाय गाइज एंड लव यू ऑल। बाय बाय।